সানডে ইভিনিং মানেই স্পেশাল কিছু একটা ডিশ চাই সবার। তো ভাবছি আজকে কী বানাবো, কিছু একটা রেস্টুরেন্ট টাইপের বানালে ভালো হয়। তো মনে মনে ভেবে নিয়েছি আজকে ক্রিসপি স্পাইসি চিকেন বানাবো। তো দেখি কি হয়, তোমরা পাশে থাকো, দেখতে থাকো আমার চিকেন ডিশটি। চিকেনের আইটেম আমরা অনেকেই ভীষণ পছন্দ করি। যখনই আমরা রেস্টুরেন্টে যাই তখনই আমরা চিকেনের বিভিন্ন আইটেম অর্ডার দিয়ে থাকি। তো আজকে আমি যেটা ট্রাই করেছি সেটা হলো স্পাইসি ক্রিসপি চিকেন। তো সেটা আমার খুবই প্রিয়, আমি তাই একটু চেষ্টা করে দেখলাম ঘরে। তোমরাও সবাই করতে পারো, বেশ ভালো লেগেছে। তো সেটা তৈরি করতে আমার কি কি লেগেছে প্রথমেই আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আমি নিয়েছি পেঁয়াজকলি, ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা, রসুন, জিরে বাটা, টক দই, কর্নফ্লাওয়ার এগুলি নিয়েছি। আমি প্রথমেই চিকেনটাকে বোনলেস চিকেন নিতে হবে। বোনলেস চিকেনটাকে আমি প্রথমেই ম্যারিনেট করে রেখে দেবো। আদা, রসুন, জিরে, পেঁয়াজ, লঙ্কা বাটা দিয়ে, টক দই দিয়ে ম্যারিনেট করে কিছুটা সময় রেখে দেবো, 2 ঘন্টার মতো। ভিনিগারও দিয়ে দিয়েছি আমি, তাহলে চিকেনটা অনেকটাই সফট হয়ে যাবে। এবার আমি সেই ম্যারিনেট করা চিকেনটাকে কর্নফ্লাওয়ারে ডুবিয়ে, কর্নফ্লাওয়ারের একটা ব্যাটার বানিয়ে নিয়ে সেটাতে প্রত্যেকটা পিস আলাদা আলাদা করে ডুবিয়ে আলাদা আলাদা করে একদম গরম তেলে ডিপ ফ্রাই করে নেব। ডিপ ফ্রাই হয়ে গেলে আমি চিকেনগুলিকে তুলে নেব আলাদা একটা পাত্রে। এবার আমি এটার একটা গ্রেভি তৈরি করব, খুব ড্রাই একটা গ্রেভি তৈরি করব, যেটাতে আমি দিয়েছি পেঁয়াজকলি কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর হ্যাঁ, এটাতে দিয়ে দেব টমেটো সস, চিলি সস, সয়া সস দিয়ে এটাকে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে একটা ড্রাই একটা গ্রেভি টাইপ তৈরি করে নিয়েছি। এবার আমি স্পাইসি ক্রিসপি চিকেনগুলিকে এটাতে দিয়ে সঙ্গে সঙ্গেই আমি নাড়া দিয়ে তুলে ফেলবো, বেশিক্ষণ রাখবো না, তাহলে চিকেনের যে ক্রিসপি ভাবটা সেটা চলে যাবে। সঙ্গে সঙ্গে তুলে নিয়ে এটা সঙ্গে সঙ্গে সার্ভ করতে হয়, ভীষণ ভালো লাগে খেতে। এই যে একদম তৈরি হয়ে গেছে স্পাইসি ক্রিসপি চিকেন। সত্যি দারুণ হয়েছে, ভীষণ ভালো লেগেছে। তো তোমরাও সবাই ট্রাই করতে পারো রেস্টুরেন্ট টাইপ কিছু একটা আলাদা, যেটা ঘরে বানানো যায় খুব ইজিলি, এবং ভালো লেগেছে। আমার খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও ট্রাই করে দেখতে পারো। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকো, দেখতে থাকো আমার চ্যানেলটি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। ধন্যবাদ।